কালার পুঁতে করলোটা কি, আর কাজ কাম নাই মানে। Bird machine. Check. সো হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে একটু রাইডে বের হলাম, ভালো লাগছিল না, তাই ভাবলাম একটু ঘুরে আসি। আজকে আমি হানিফ হয়ে, তারপর পোস্তগোলা ব্রিজ পার হয়ে মামা হাইওয়ে এক্সপ্রেসটা একটু ঘুরে বাসায় চলে যাব। তো একটানা আমি রাইড করব, সেই প্রস্তুতির সাথে আমি বের হয়েছি। রাস্তায় কোনো থামাথামি নাই, আর যদি রাস্তায় কিছু খেতে মন চায় তাহলে দাঁড়াবো। তো হানিফ ফ্লাইওভার পার হয়ে এখান দিয়ে সরাসরি আমি পোস্তগোলাতে উঠে যাব। তারপর ওখান থেকে মামা হাইওয়ে এক্সপ্রেসে, তারপর ওখান দিয়ে ঘুরে বাবুবাজার ব্রিজ দিয়ে বাসা চলে যাবো আবার। আর ঢাকা শহর এখনও গাড়ি ঘোড়ার চাপ একটু কমই আছে, যার কারণে একটু আজকেই বের হলাম। তা না হয় 2-1 দিন অপেক্ষা করা যেত, কিন্তু অপেক্ষা করলে পরে আর যাওয়া হবে না, যার কারণে আজকেই বেরিয়ে গেলাম। হানিফ থেকে নামার সময় আমার ফুয়েল রিজার্ভে দেওয়া ছিল না, তো স্টার্ট হঠাৎ অফ হয়ে গেছে, আমি ভয় পেয়ে গেছিলাম। পরে রিজার্ভে দিলাম, যে রিজার্ভে যে তেলটা ছিল এখন ওটাতে চলবে। হানিফ টোলটা পার হওয়ার পর পোস্তগোলাতে উঠে যাব। এখন তো প্রায় রাত 10টার মতো বাজে। এই রোডগুলোতে ট্রাক, বাস এগুলোই চলবে, অন্য অন্য যান পরিবহন চাপ কমে গেছে। আর ঢাকার মধ্যে এভাবেও গাড়ি এখন কম চলতেছে। এই ট্রাকটাকে ওভারটেক করতে হবে। আমরা এখন পোস্তগোলা ব্রিজে উঠে গেছি। জুলাই মাসের 1 তারিখ থেকে তো পোস্তগোলা টোল সম্পূর্ণ ফ্রি করে দেওয়া হয়েছে, মানে ব্রিজে কোনো টোল নাই আর।
তাই কোনো যানজট সিগন্যাল ছাড়াই ব্রিজটা পার হয়ে গেলাম। এই ব্রিজটা পার হয়ে নামার পর সোজা মাওয়া হাইওয়ে এক্সপ্রেসে উঠে যাবে। এই হাইওয়ে এক্সপ্রেসে আমি ঢুকে পড়লাম। তো আমরা এখানে একটু দাঁড়ালাম, ছবি তুলবো কটা। এই হচ্ছে হাইওয়ের অবস্থা। আর আমার সাথে আমার ভাগ্নাও এসেছে। একা তো আর বের হলে ভালো লাগে না, তাই একজন নিয়ে নিলাম। বিচ স্প্রিং করে না প্রত্যেকটা গাড়ি গেলে, গেলে কাঁপবো, কাঁপে তো। স্প্রিং আছে না নিচে। তো আমরা এখন বাবুবাজার ব্রিজে তোলে, এখান দিয়ে বাম দিয়ে ঘুরে তারপরে যে এখানের এই টার্নটা দিয়ে চলে যাব। রাত অনেক হয়েছে, তাই গাড়ি ঘোড়া কোনো কিছু নাই। তো আমরা এখন এখান থেকে বের হয়ে যাব। ছবি তুললাম, চলো। এখানে পরিবেশটা খুবই ভালো লাগতেছে, ঠান্ডা, এত সুন্দর বাতাস। আমরা মাওয়া হাইওয়ে এক্সপ্রেস থেকে বেরিয়ে পড়ছি এখন। বাবুবাজার ব্রিজ হয়ে তারপর চলে যাব আমাদের বাসায়। ভালোই লাগলো ঘুরে এসে, মাইন্ডটা ফ্রেশ হয়ে গেল। আর যেহেতু রাত 10টা পর বের হয়েছি, রাস্তাঘাটে কোনো গাড়ি ঘোড়া চাপ ছিল না। এভাবেও ঢাকা শহর ফাঁকা। ঈদের ছুটির পর সবাই এখনও ঢাকায় ফিরে নেই তেমনভাবে, যার কারণে একটু আরামে ঘুরে আসা গেল। এই পুলিশ কাকু, কি অবস্থা? সবসময় এই জায়গাটাতে একটু জাম লেগেই থাকতো, আজকে কোনো জাম নাই। আরও ভালো লাগতেছে যে এক চান্সে পার হওয়া গেল। হয়তো সামনে কদমতলির মোড়ে একটু জাম পেতে পারি।
ঢাকা শহর যদি এনজয় করতে হয় এরকম ফাঁকা ঢাকাই এনজয় করতে হয়, এই সুযোগগুলো মিস করা যায় না ভাই। কি সুন্দর, কতক্ষণ সময় লাগলো আমার, এতগুলো জায়গা আমি ঘুরে এসে পড়লাম। আমি যদি অনডেতে বের হই শুক্রবারও, তাহলে দেখা যায় যানজট থাকবেই। প্রত্যেকটা জায়গায় আমার সিগন্যালে পড়তে হইতো, অথবা অন্য কোনো ক্যারাবেড়া জামে আমার পড়তে হইতো। ঢাকায় গাড়ি ঘোড়ার চাপ কম থাকার কারণে সিগন্যালও পড়ে নেই, যেমন সুন্দরভাবে ঘুরে চলে আসলাম। এখন আছি আমি বাবুবাজার ব্রিজের ওপর। তখন সেই পোস্তগোলা ব্রিজ দিয়ে পার হয়েছিলাম, এখন বাবুবাজার দিয়ে পার হচ্ছি। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওগুলো তো লাইক করে রাখবেন। তো সবাই থেকে বিদায় নিচ্ছি এখানেই। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।